এখন আমরা একটু দেখতে যাচ্ছি যে প্যাথোলজিক্যাল হার্ট সাউন্ড অর্থাৎ S3 এবং S4 কিভাবে প্রডিউস হচ্ছে, কেন প্রডিউস হচ্ছে, মানে মেকানিজমটা আমরা একটু দেখার চেষ্টা করব। আমরা অলরেডি ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড কেন হচ্ছে, কিভাবে হচ্ছে সেটা ডিসকাস করেছি, আমি সেখানে আর যাচ্ছি না। সো S3 বা থার্ড হার্ট সাউন্ড, তো আমরা জানি যে থার্ড এবং ফোর্থ হার্ট সাউন্ড হচ্ছে অলমোস্ট এগুলো হচ্ছে সবসময় প্যাথোলজিক্যাল। যদিও S3 বা থার্ড হার্ট সাউন্ড আমরা কিছু ফিজিওলজিক্যাল ক্ষেত্রে পাই, লাইক প্রেগনেন্সি, ইয়াং অ্যাথলেটস, তাদের ক্ষেত্রে আমরা সাধারণত হচ্ছে যে মানে S3টা পাই, এটা ফিজিওলজিক্যাল। কিন্তু S4টা হচ্ছে অলমোস্ট সব ক্ষেত্রেই প্যাথোলজিক্যাল। এখন S3তে আসলে কেন প্রডিউস হচ্ছে বা কখন প্রডিউস হচ্ছে আমরা একটু দেখতে চাচ্ছি। সেটা সেটা হচ্ছে যে আমরা অলরেডি এখানে দেখেছি যে S3 কখন প্রডিউস হচ্ছে। S3টা প্রডিউস হচ্ছে কখন? সেটা হচ্ছে যে যখন যে মানে র্যাপিড ফিলিং হচ্ছে ভেন্ট্রিকুলার ডায়াস্টলের সময়, তখন S3টা প্রডিউস হচ্ছে, অর্থাৎ S3 প্রডিউস হচ্ছে ডিউরিং ভেন্ট্রিকুলার ডায়াস্টল। এখন কথা হচ্ছে কেন প্রডিউস হচ্ছে। আমরা যদি এটা একটু দেখি এখানে, যে ভেন্ট্রিকুলার ডায়াস্টলে যখন র্যাপিড ফিলিং হবে, তখন র্যাপিড ফিলিং তখনই হবে যখন হচ্ছে মাইট্রাল ভালভটা যখন সাডেনলি ওপেন হয়ে যাবে। এখানে মাইট্রাল ভালভ যখন সাডেনলি ওপেন হয়ে যাবে, তখন লেফট এট্রাম থেকে ব্লাড আলটিমেটলি লেফট ভেন্ট্রিকলে আসবে। এখন যদি আমি একটা প্যাথোলজি চিন্তা করি, যেটা হচ্ছে ইউজুয়াল মানে জেনারেলাইজড ওয়ে, সেটা হচ্ছে আমি যদি মনে করি যে লেফট ভেন্ট্রিকলটা ডায়ালেটেড হয়েছে, অর্থাৎ লেফট ভেন্ট্রিকল এখান থেকে এতটুকু পর্যন্ত এটা ডায়ালেটেড হয়ে গেছে, কোনো একটা কারণে কোনো একটা প্যাথোলজি লেফট ভেন্ট্রিকল ডায়ালেটেড হয়ে গেছে। তো তার কারণে কি হবে, লেফট ভেন্ট্রিকলের ব্লাড বেশি থাকবে। তো আমি মনে করি যে আগে আগে থাকতো যে যতটুকু পরিমাণ, এখন হচ্ছে এতটুকু পরিমাণ, যেটা হচ্ছে নর্মাল অবস্থা থেকে ব্লাডটা হচ্ছে কি, মানে এখানে আমি মনে করি যে ব্লাড আছে, ব্লাডটা হচ্ছে অনেক বেশি। আমি যদি একটা কন্ডিশন চিন্তা করি, যেমন এওরটিক রিগার্জিটেশন। এওরটিক রিগার্জিটেশন মানে কি, যখন ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন হচ্ছে তখন ব্লাড এওটা দিয়ে যাচ্ছে, আবার যখন সিস্টোল ডায়াস্টল হচ্ছে ভেন্ট্রিকুলার ডায়াস্টল, তখনও ব্লাড রিগার্জিটেট করে আমার লেফট ভেন্ট্রিকুলে চলে আসছে, যেটা কিনা ইউজুয়ালি আসার কথা না, কিন্তু তখন আসতেছে। এটা হচ্ছে এওরটিক রিগার্জিটেশন। অর্থাৎ এওরটিক রিগার্জিটেশনে কি হবে, লেফট ভেন্ট্রিকুলের যে ডায়াস্টল হবে তখনও ব্লাড এওটা থেকে লেফট ভেন্ট্রিকুলে আসতে থাকবে, যার কারণে কি হবে যে লেফট ভেন্ট্রিকুলার অ্যান্ড সিস্টোলিক যে ভলিউমটা আছে, অর্থাৎ সিস্টোল হওয়ার পরে যে ভলিউমটা আছে সেটা আলটিমেটলি এখানে বেশি থাকবে, ইউজুয়াল স্টেট থেকে একটু বেশি থাকবে। এটা হচ্ছে এওরটিক রিগার্জিটেশন। এবং আমি যে একটা কথা যদি চিন্তা করি এখানে, যে মাইট্রাল রিগার্জিটেশন, সেটাতে কি হচ্ছে, এটা হচ্ছে যখন ভেন্ট্রিকল কন্ট্রাক্ট করে, তখন মাইট্রাল ভালভটার ইনকম্পিটেন্সি বা ইনসাফিসিয়েন্সির কারণে ব্লাড হচ্ছে উপরের দিকে উঠে যায়, যখন যাওয়ার কথা এইদিকে এওটা দিয়ে, কিন্তু ভেন্ট্রিকুলার সিস্টেমের সময় ব্লাড যখন মাইট্রাল ভালভ দিয়ে রিগার্জিটেট করে আবার লেফট এট্রিয়ামে চলে যায়, তখন সেটাকে বলে মাইট্রাল রিগার্জিটেশন। এখন কথা হচ্ছে ব্লাড তো উপরে গেছে, কথা হচ্ছে তাহলে নিচে কি সমস্যা, নিচে সমস্যা আছে। নিচে সমস্যা হচ্ছে যখনই আবার ভেন্ট্রিকুলার ডায়াস্টোলটা হবে, তখন কিন্তু আবার ব্লাড এই দিক থেকে আসতেছে না, কারণ ওটা ঠিক আছে, কিন্তু যখনই আমার র্যাপিড ফিলিং এর সময় আমার ব্লাড আসতে চাইবে, তখন এখানে কিন্তু অনেক বেশি পরিমাণে ব্লাড আছে, ইউজুয়াল স্টেট থেকে অনেক বেশি। কারণ এখানে কিছু ব্লাড যেটা এওটার দিয়ে সিস্টেমিক সার্কুলেশনে যাওয়ার কথা ছিল, সেই পরিমাণের কিছু ব্লাড আলটিমেটলি লেফট এট্রিয়ামে এক্সট্রা মানে মজুদ আছে, বলতে গেলে স্টোর হয়ে গেছে। দ্যাটস ওয়াই যখন র্যাপিড ফিলিং ফেজে হঠাৎ করে মাইট্রাল ভালভটা ওপেন হবে, তখন অনেক বেশি লেফট এট্রিয়ামের ব্লাড আলটিমেটলি এখানে পড়বে। অর্থাৎ এই ক্ষেত্রে এখানে অ্যান্ড সিস্টোলিক ভলিউম, অর্থাৎ সিস্টোলের পরে লেফট ভেন্ট্রিকুলার ভলিউম কম থাকবে, কিন্তু মানে অ্যান্ড ডায়াস্টোলিক ভলিউমটা হচ্ছে আলটিমেটলি এখানে অনেক বেশি থাকবে। সেটা কেন, কারণ হঠাৎ করে লেফট ভেন্ট্রিকল থেকে অনেক বেশি পরিমাণ ব্লাড এখানে কম পরিমাণে থাকা লেফট ভেন্ট্রিকুলার ব্লাডের সাথে মিশতেছে। সোজা কথা হচ্ছে যে আলটিমেটলি ব্লাডের মিক্স আপটা এখানে বেশি হচ্ছে, অর্থাৎ এআর বা এমআর যেটাই বলি না কেন, সেটা আলটিমেটলি লেফট ভেন্ট্রিকুলার অ্যান্ড ডায়াস্টোলিক ভলিউমটাকে বাড়াইয়া দিবে। তাহলে এআরে কেন প্রডিউস হচ্ছে, বেশি পরিমাণ ব্লাড অলরেডি থাকা লেফট ভেন্ট্রিকুলার মধ্যে কম পরিমাণ ব্লাড আসতেছে, দ্যাটস ওয়াই এখানে একটা অ্যাবনর্মাল সাউন্ড প্রডিউস হবে। আর এমআরটা হচ্ছে কম পরিমাণে থাকা ব্লাডের মধ্যে অনেক বেশি পরিমাণে লেফট এট্রিয়ামের মধ্যে থাকা ব্লাডটা এসে কম পরিমাণ ব্লাডের সাথে মিশতেছে, দ্যাটস ওয়াই তৈরি হবে এমআর এর
হার্ট সাউন্ড, যেটা কিনা হচ্ছে থার্ড হার্ট সাউন্ড। এখন আসি মানে হার্ট ফেলারে কেন হচ্ছে। হার্ট ফেলারে কেন হচ্ছে, হার্ট ফেলার হচ্ছে দুই ধরনের। আমি যদি একটা জেনারেলাইজড ওয়েতে বলি, একটা হচ্ছে যে সিস্টোলিক হার্ট ফেলার, আর একটা হচ্ছে যে ডায়াস্টোলিক হার্ট ফেলার। সিস্টোলিক হার্ট ফেলার মানে হার্ট ফেল করছে, কারণ কি ইনএবিলিটি টু সিস্টোল, অর্থাৎ হার্ট পাম্প করতে পারে না। তো যার কারণে কি একটা হার্ট যদি ক্রমাগত পাম্প করতে না পারে, তখন হার্টের ভিতরে যে পরিমাণ ব্লাড থাকে সেটাকে যদি সে ইজেক্ট করতে না পারে, ধীরে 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 হার্টের পাম্পিং করার এবিলিটিটা কমে যাওয়ার কারণে ব্লাড কি হয়, বের হইতে পারে না লেফট ভেন্ট্রিকল থেকে। দ্যাটস ওয়াই ক্রমাগত গ্রাজুয়ালি এখানে বিল্ড আপ অফ ব্লাড হয় লেফট ভেন্ট্রিকলে। তখন আলটিমেটলি লেফট ভেন্ট্রিকলটা এরকম অনেক বছর পরে এরকম ধীরে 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 ব্লাড জমতে জমতে ওর মধ্যে যেহেতু পাম্প করতে পারতেছে না, সেটা ডায়ালেটেড হয়ে যায়। এবং ডায়ালেটেড হওয়া মানে কি, এখানে ব্লাড জমতে থাকবে এবং উপর থেকে কম পরিমাণ ব্লাড বেশি পরিমাণ ব্লাডে আসবে। এবং দ্যাটস ওয়াই এখানে থার্ড হার্ট সাউন্ড প্রডিউস হবে। মাইন্ড ইট, এটা কিন্তু সিস্টোলিক হার্ট ফেলারে হয়। ডায়াস্টোলিক হার্ট ফেলারে হয় অন্য একটা জিনিস, যেটা হচ্ছে কিনা S4টা প্রডিউস হয়। কেন হয় সেটা আমরা একটু পরেই জানতে পারছি। সো সিস্টোলিক হার্ট ফেলে পাবো আমরা মানে ওই যে থার্ড হার্ট সাউন্ড। এখানে হার্ট ফেলার বলতে হচ্ছে সিস্টোলিক হার্ট ফেলার, এটা আমাদের মনে রাখতে হবে। আর এটা হচ্ছে থাইরোটক্সিকোসিস। থাইরোটক্সিকোসিস যেটা হয়, খুব হাইপারডাইনামিক ব্লাড সার্কুলেশন হয়, অর্থাৎ কার্ডিয়াক আউটপুট অনেক বেড়ে যায়, হার্ট হচ্ছে খুব কন্ট্রাক্ট করে, খুব বেশি রিল্যাক্স করে। তো যার কারণে কি হয়, এখানে একটা অ্যাবনর্মাল সাউন্ড প্রডিউস হয় র্যাপিড ফিলিং ফেজে। তো দ্যাটস ওয়াই আমরা এখানে হার্ট সাউন্ড, থার্ড হার্ট সাউন্ডটা পাই। আর ইয়াং অ্যাডাল্ট কিংবা অ্যাথলেট কিংবা প্রেগনেন্সিতে কি জন্য পাই, এটা হচ্ছে সেম মেকানিজম, থাইরোটক্সিকোসিসের সাথে সেম মেকানিজম, যে এখানে হাইপারডাইনামিক ব্লাড সার্কুলেশন হয়, কার্ডিয়াক আউটপুট অনেক বাড়ে। তো দ্যাটস ওয়াই এটা হচ্ছে অনেকটা ফিজিওলজিক্যাল আর কি, যে জিনিসগুলো অ্যাথলেট প্রেগনেন্সি ওদের হাইপারডাইনামিক সার্কুলেশন হয়। সো ওদের হার্টের ব্লাড চেম্বারগুলো ডাইলেটেড থাকে, সবগুলো ব্লাড ভলিউম বাড়ে। সো দ্যাটস ওয়াই একটু থার্ড হার্ট সাউন্ড প্রডিউস হয় এখানে। ওকে ফাইন। সো এখন আমরা যাচ্ছি হচ্ছে S4, যে আলটিমেটলি S4টা কেন তৈরি হচ্ছে। আমরা যদি এখন দেখি যে S4 কেন প্রডিউস হচ্ছে, আমরা একটু মুছতে যেটা, এখন S4টা কি কখন তৈরি হচ্ছে বলা হচ্ছে ইন লেট ডায়াস্টল, যেটাকে কিনা অ্যাট্রিয়াল কিঙ্ক বলা হয়। এখন আমি যদি একটা কন্ডিশন চিন্তা করি, মানে অ্যাট্রিয়াল সিস্টুলেশন, আমরা এখানে দেখি যে অ্যাট্রিয়াল সিস্টুল কখন হচ্ছে, যে এই যে এটা অ্যাট্রিয়াল সিস্টুল, তখন কি হয় আলটিমেটলি অ্যাট্রিয়াল সিস্টুল, তখন কি হয় যে অ্যাট্রিয়ামটা কন্ট্রাক্ট করে এবং 20% অফ ব্লাড অ্যাক্টিভলি লেফট এট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকলে আসবে। এখন S4 কখন হয়, S4টা হচ্ছে লেট ডায়াস্টলে হচ্ছে, অর্থাৎ আমরা জানি যে এট্রিয়াল সিস্টলটা হচ্ছে ভেন্ট্রিকুলার ডায়াস্টলের 0.1 সেকেন্ডের সাথে, মানে লাস্ট 0.1 সেকেন্ডের সাথে সেটা ওভারল্যাপ বা কোইনসাইড করে। ঠিক আছে। সো এট্রিয়াল সিস্টল এই জন্যই বলা হয় যে লেট ডায়াস্টলে হয়। আর ওই S3টা আমরা পাচ্ছি মানে বলা যায় আর্লি ডায়াস্টলে, র্যাপিড ফিলিং তো আর্লি ডায়াস্টলেই তো হবে। তাহলে এট্রিয়াল সিস্টলটা যেহেতু লেট মানে ভেন্ট্রিকুলার লেট ডায়াস্টল ফেজে হচ্ছে, সো দ্যাটস ওয়াই আমরা S4টা পাবো লেট মানে ডায়াস্টলে আর কি। এখন কথা হচ্ছে S4টা আমরা কেন পাচ্ছি, এটা হচ্ছে সহজ কথা। কোনো কারণে যদি যে লেফট ভেন্ট্রিকুলের ভিতরে প্রেশার থাকে বেশি, যে কোনো কারণে, আমরা প্যাথোলজি কি সেটা একটু পরে আসতেছি, যে কোনো কারণে যদি এখানে অনেক বেশি প্রেশার থাকে, তখন কি হবে, এখানে অলরেডি প্রেশার বেশি, লেট এফটিমে যতই প্রেশার থাকুক, যখনই ভেন্ট্রিকল ডায়াস্টল, আমরা বলছি যে 120 থেকে ক্রমাগত সেটা মানে 80 থেকে ক্রমাগত সেটা কমতে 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 এখানে 5-এ আসে। তো 5-এ আসার পরে মাইট্রাল ভালভটা মানে এখানে ওপেন হয়ে যায়, কারণ কি লেফট এফটিমে প্রেশার বেশি থাকে। কিন্তু যদি এরকম হয় যে এখানে অলরেডি রেসিডুয়াল প্রেশার বেশি, সেটা 80 থেকে কমে কমে 0-তে সে যাইতে পারে না। এখানে অলরেডি প্রেশার, যদি আমি মনে করি যে এখানে অলরেডি প্রেশার বেশি মানে 10 আছে রেসিডুয়াল প্রেশার, 0-তে সে যাবেই না কোনো কারণে, এখানে প্রেশার সবসময় বেশি থাকে। তো তখন কি আমার আলটিমেটলি মানে মাইট্রাল ভালভটা কি ইজিলি ওপেন হবে, এটা একটা কোয়েশ্চেন। তখন কিন্তু ইজিলি ওপেন হবে না, কারণ কি প্রেশার ডিফারেন্স কমে গেছে। যার কারণে লেফট এট্রিয়ামের প্রেশার যদি 11 থাকে, তখন গিয়ে মাইট্রাল ভালভ মানে মানে ওপেন হবে। কিন্তু কথা হচ্ছে নর্মালি তো লেফট এট্রিয়ামের রেসিডুয়াল প্রেশার 11 না। তখন কি করে লেফট এট্রিয়াম হচ্ছে অ্যাডাপ্ট করে এটার সাথে, একটা এই কন্ডিশনের সাথে। আমরা জানি যে যে কোনো কন্ডিশন আমাদের বডি হচ্ছে অ্যাডাপ্ট করে প্রথমে, পরে সেটা কাজ না করলে ফেল হয় আলটিমেটলি। তো অ্যাডাপ্ট করার কারণ কি হয়, লেফট এট্রিয়াম তখন অনেক জোরে কন্ট্রাক্ট করে,
কন্ট্রাক্ট করে কি করে, সে ধরে নিলাম যখন 15 প্রেশার ক্রিয়েট করলো লেফট অ্যাট্রিয়ামের মধ্যে, যার কারণে তখন সেটা 15 10 থেকে বেশি 5 প্রেশার ডিফারেন্স কারণে মাইট্রাল ভালভটা ওপেন হয়ে আলটিমেটলি ব্লাডটা লেফট ভেন্ট্রিকলে আসবে। সো এইটা কেন হয়েছে, কারণ কি লেফট ভেন্ট্রিকলে প্রেশার বেশি, এবং এই লেফট ভেন্ট্রিকলে প্রেশার বেশি থাকার কারণেই এট্রিয়াম অনেক জোরে সিস্টল হয়, এবং যার কারণে এট্রিয়াল কিক হয়, হঠাৎ করে এট্রিয়াম মনে হয় যেন একটা লাথি মারতেছে। কারণ কি মাইট্রাল ভালভটাকে তার ওপেন করতে হবে, নাহলে ব্লাড তো উপর থেকে নিচে আসবে না। তো দ্যাটস ওয়াই আমরা পাই S4 হার্ট সাউন্ড। এখন কথা হচ্ছে আমাদের মাথায় কিছু কন্ডিশন আসার কথা, যেসব কন্ডিশনে আলটিমেটলি লেফট ভেন্ট্রিকলে প্রেশার ওভারলোড হয়। অর্থাৎ আমরা S3 যেটা পাইছি আগে, সেটা পাইছি ভলিউম ওভারলোডের কারণে, যে হার্ট ডাইলেটেড হয়ে গেছে, ক্রমাগত হার্টের ভেতরে ভলিউম বিল্ড আপ হয়েছে, তো ভলিউম ওভারলোডের কারণে পাইছি। আর S4টা সোজা কথা হচ্ছে আমরা কখন পাচ্ছি, প্রেশার ওভারলোড করি। এখন কথা হচ্ছে কখন কখন প্রেশার ওভারলোড হয়। আমরা দুইটা কমন কন্ডিশন, সব থেকে কমন যে কন্ডিশনটা সেটা হচ্ছে ক্রনিক হাইপারটেনশন। অর্থাৎ যেসব পেশেন্টের ক্রনিক হাইপারটেনশনে ভোগে তাদের ক্ষেত্রে কি হয়, এওরটাতে প্রেশার অলওয়েজ বেশি থাকে। তো 140 150 যদি এওরটাতে সবসময় সিস্টোলিক প্রেশার থাকে, তো আমার হার্ট কি করে এওরটার ওই প্রেশারটাকে, মানে আমার হার্ট কি করবে আলটিমেটলি, সে এর থেকে আরো বেশি প্রেশার ক্রিয়েট করতে হবে, বা এর সমান প্রেশার ক্রিয়েট করতে হবে, নাহলে আলটিমেটলি ব্লাড তো সামনের দিকে যাবে না। তো তখন কি হবে, লেফট ভেন্ট্রিকুলার যে মাসেল আছে, এই যে মাসেলগুলো, এইগুলোর কি হয়, হাইপারট্রফি হয়। হাইপারট্রফি হয়ে কি এগুলো ফুলে যায়। ফুলে গেলে কি হবে, এরা ফুলে গেলে তখন কি হয়, ক্যাভিটি সাইজটা এভাবে ছোট হয়ে যাবে। অর্থাৎ এইগুলো তখন মাসেল দিয়ে রিপ্লেস হয়ে যায়, এমন মাসেল বাড়ে এখানে হাইপারট্রফি হয়ে, যে ভিতরে যে ক্যাভিটি সাইজ, অ্যাকচুয়াল ক্যাভিটি সাইজটা এটা কিন্তু আলটিমেটলি কমে গেলে, ক্যাভিটি সাইজটা মাত্র এতটুকু এখন। সো তখন যেটা হবে সেটা হচ্ছে যে ভিতরে জায়গা নাই কিন্তু প্রেশার অনেক বেশি। কারণ কি, এই যে মাসেল মাস অনেক বেড়ে যাওয়ার কারণে ওরা সবসময় মানে একটা চাপ দিয়ে রাখে ভিতরে, যে সবসময় প্রেশার আমাকে বাড়াইতে হবে ওটা থেকে, নাহলে ব্লাড সামনে যাবে না। এবং সেটা করতে গিয়ে সে কি করে, ভিতরের জায়গাটাকে সে কমায় দেয়। কারণ কি মাসেল হাইপারট্রফি ভিতরের চেম্বারের ভিতরের জায়গাটুকুটাও সে নিয়ে নিবে আলটিমেটলি মাসেলটা। তো দ্যাটস ওয়াই এখানে সবসময় প্রেশার লেফট ভেন্ট্রিকুলার প্রেশার বেশি থাকে। তো দ্যাটস ওয়াই এট্রিয়ামকে এক্সট্রা এফোর্ট দিতে হয় স্টিফেন্ড লেফট ভেন্ট্রিকুলার এগেইনস্টে। দ্যাটস ওয়াই আমরা পাচ্ছি মানে এট্রিয়াল কিক বা ফোর্থ হার্ট সাউন্ড। তার মানে ক্রনিক হাইবারনেশন একটা কজ, বা আমরা যদি বলি যে যে কোনো কন্ডিশন যেটা কিনা মানে আফটারলুডটাকে বাড়ায় দেয়, অর্থাৎ লেফট ভেন্ট্রিকলের রেজিস্ট্যান্স, অর্থাৎ লেফট ভেন্ট্রিকল যেটার এগেনস্টে পাম্প করে সেটা যদি বাড়ায় দেয়, সেই সব কন্ডিশনে লেফট ভেন্ট্রিকলের হাইপারট্রফি হবে, আলটিমেটলি এইভাবে ভিতরে প্রেশার ওভারলোড হবে, এবং যার কারণে যে আমাদের মানে এট্রিয়াল মানে এক্সট্রা মানে এট্রিয়ামকে এক্সট্রা এফোর্ট দিতে হয় ব্লাড এমটিং এর জন্য। তো দ্যাটস আমরা পাচ্ছি ফোর্থ হার্ট সাউন্ড। আরেকটা কন্ডিশন হচ্ছে এওরটিক স্টেনোসিস। এওরটিক স্টেনোসিস মানে কি, এখানে যে এওরটিক ভালভ থাকে সেটা স্টেনোজড হয়ে যায়, আলটিমেটলি ব্লাড বেরোইতে পারে না। বেরোর জন্য কি হয়, তখন লেফট ভেন্ট্রিকলকে এক্সট্রা এফোর্ট দিতে হয়, যার কারণে ওর হাইপারট্রফি হয়ে যায়। সো কনসেপ্ট আসলে ঘুরিয়ে পিছিয়ে বললে সেম জায়গায় এসে ঠেকে। সো এটা হচ্ছে আমাদের যে ফোর্থ হার্ট সাউন্ড হওয়ার মেকানিজম। সো আমরা আশা করি বুঝতে পেরেছি যে থার্ড হার্ট সাউন্ড কখন হচ্ছে এবং ফোর্থ হার্ট সাউন্ড কখন হচ্ছে। সোজা কথা যদি বলি, থার্ড সাউন্ড আমরা পাচ্ছি মানে থার্ড হার্ট সাউন্ড পাচ্ছি আমরা সিস্টোলিক হার্ট ফেলারে, মানে হার্ট সিস্টোল হতে পারতেছে না, মানে হার্ট ডাইলেটেড অবস্থায় আছে। এবং ফোর্থ হার্ট সাউন্ড আমরা পাচ্ছি হচ্ছে ডায়াস্টোলিক হার্ট ফেলার, এটা বলা হয় না, এটা ইম্পর্টেন্ট। অর্থাৎ হার্টের ডায়াস্টোল হতে পারতেছে না। এখন কথা হচ্ছে আমরা যে বললাম যে হার্টের চেম্বারটা ভিতরের সাইজটা ছোট হয়ে গেছে, কারণ কি এখানে মাস অনেক বেড়ে গেছে। তো যার কারণে কি হবে, এখানে একটা প্রেশার ক্রিয়েট হয়ে থাকবে সবসময়। এবং এই হার্ট কি ডাস্টল করতে পারবে, মানে রিল্যাক্স করতে পারবে? ওর তো ভিতরে জায়গায় নাই। ও যদিও রিল্যাক্স করে ও নর্মাল আগের সাইজে যাইতে পারবে, কিন্তু এর বেশি কিছু রিল্যাক্স করতে পারবে না। সো দ্যাটস ওয়াই এখানে হার্ট সিস্টল করতে পারছে, যে সে তার অ্যাডাপ্টেশন হয়েছে সিস্টল হওয়ার জন্য। এমনভাবে অ্যাডাপ্টেশন হয়েছে যে ভিতরে কোনো জায়গা নাই, সে রিল্যাক্সই হতে পারে না। সো তখন আমরা এটাকে বলি ডায়াস্টলিক হার্ট ফেইলিয়ার। ওকে ফাইন। সো আশা করি আমরা এই কনসেপ্টটা বুঝতে পেরেছি।